কি চমৎকার স্লোগান রাজনীতিবিদদের, আমার চেয়ে দেশ বড়, দেশের চেয়ে দল বড়। বাট ইনডিড বাস্তবে দেশের চেয়ে আমার দল বড়, আমার দল চেয়ে আমি বড়। আজ থেকে 200 বছর আগে বা 250 বছর আগে এই দেশে তো মানুষ পাগল হয়ে আসতো এই দেশ থেকে রুজি রোজগার করার জন্য, ভাগ্য গড়ার জন্য। এখন উল্টো রথ কেন? এই দিক থেকে ওদিকে কেন? এর মূল কারণ হচ্ছে এর আগে যারা দেশ চালিয়েছিল তারা দেশের প্রত্যেকটি বালুকণা ধুলাবালিকে পছন্দ করত, ভালোবাসত, মানুষকে ভালোবাসত। দেশ এবং মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল। এই জন্য তারা মানুষকে সেইভাবে গড়ে তুলেছিল সৌহার্দ্য এবং সাম্যের ভিত্তিতে। তারা মেধার বিকাশ ঘটিয়েছিল। এই জন্য দেশ হয়েছিল একটা সোনার থালা। তাই ব্রিটিশরা, পর্তুগিজরা, মুঘলরা হুমড়ি খেয়ে দেশের উপরে পড়েছিল। সেই দেশ এখন কি গড়া সম্ভব নয়? অবশ্যই সম্ভব। একটা জায়গা ঠিক হলে সব ঠিক হয়ে যাবে। সেই জায়গাটা হচ্ছে জাতির নেতৃত্বের জায়গায় যারা থাকেন তাদের সুনির্দিষ্ট কমিটমেন্ট, মিশন এবং ভিশন থাকতে হবে। তারা তাদের জাতিকে কোথায় নিতে চান? নিজেকে নয়। কি চমৎকার স্লোগান রাজনীতিবিদদের, আমার চেয়ে দেশ বড়, দেশের চেয়ে দল বড়। বাট ইনডিড বাস্তবে দেশের চেয়ে আমার দল বড়, আমার দল চেয়ে আমি বড়। রাজনীতিতে আমরা এই ধোঁকাবাজি এবং মিথ্যাচার দেখতে দেখতে এই দেশের জনগণ এখন ক্লান্ত, এখন বিরক্ত। কিছু রাজনীতিবিদরা কথা বলবে, মনে হবে এইমাত্র বোধহয় আল্লাহ আসমান থেকে আমাদের জন্য ফেরেশতা পাঠিয়েছে। ইলেকশনের আগে স্লোগান দেয় অমুক নেতার চরিত্র কি জানি ফুলের মতো পবিত্র। আবার কেউ আরো একটু একেবারে বলে আমার নেতার চরিত্র ফুলের চেয়েও পবিত্র। ওরে বাপরে! হ্যাঁ, পবিত্র তাকে কয়দিন? ওই কয়দিন ইলেকশনের রেজাল্ট হওয়া পর্যন্ত। লোকে বলে আগে এসা আমার জিতা বাপের কবর জিয়ারত করতে চাইতো, আমার মন জয় করার জন্য বলতো আসেন আগে চাচার কবরটা জিয়ারত করে আসে, তারপরে আপনার সাথে কথা বলবো। বলতো আস্তাগফিরুল্লাহ, আমার বাবা তো এখনো জীবিত, খবরও রাখে না, রাখবে কেমনে? বুট নিয়ে 5 বছর ঘুমায়, নিজের কপাল গড়ে, কে মরলো কে বাঁচলো এটার হিসাব তার কাছে থাকে না। তাই আন্দাজের উপর গুলি ছুড়ে দেয় যদি কাজে লেগে যায়। ওই যে একটা কথা আছে না, যদি লেগে যায়।